হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি আরতি ইলেকট্রনিক্স চাঁদপাড়াতে। এই দোকানটা যশোর রোডের ওপরে আছে। আমাদের এই দোকানে যাওয়ার উদ্দেশ্য ছিল ঘরের জন্য দুটো সিলিং ফ্যান কিনতে যাওয়া আর টিভি কিনতে যাওয়ার জন্য। তাই আমি, আমার দুই মেয়ে রাই, রিমি আর আমার হাজব্যান্ড মিলে এই দোকানে চলে আসলাম। দোকানটার ভিতরে ঢুকে এত ভালো লাগলো যে কি বলবো, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই দোকানের ফ্রিজগুলো আমাকে বেশি করে আকৃষ্ট করছিল। এছাড়া মাইক্রোওভেন, টিভি সব কিছুই কিন্তু ভালোই ছিল। এই দোকানে প্রত্যেকটা জিনিসের দামই রিজনেবল প্রাইসে। আমি আমার ঘরের জন্য দুটো সিলিং ফ্যান কিনলাম ক্রম্পটনের। এছাড়া এই দোকানে স্পেশাল ডের হিসাবে কিছু কিছু জিনিসের ওপর অফারও চলছিল। যেমন সেদিন ছিল 13 আগস্ট, অর্থাৎ 15ই আগস্ট সামনে ছিল, তাই স্পেশাল ডের জন্য এখানে হায়ারের টিভির ওপর অফার চলছিল। এছাড়া অন্যান্য টিভির বা অন্য অন্য প্রোডাক্টের ওপরও অফার চলছিল। যেমন সেদিন অফার চলছিল 60,000-এর যে টিভিটা ছিল সেটা মাত্র 30,500 টাকায় ছিল। এছাড়া অনেক অফার আছে, যেমন ইএমআইয়ের ওপর। এছাড়া পুজোর সময়ও এখানে অফার থাকে। যাই হোক, দুটো ফ্যান আমাদের কেনা হলো। আর এছাড়া আমার মেয়েদের কিন্তু পছন্দ হচ্ছিল যে হায়ারের টিভিটা, কিন্তু আমার হাজব্যান্ড একটু কনফিউজ ছিল যে কোন টিভিটা নিলে বেটার হয়। স্মার্ট টিভি, অ্যান্ড্রয়েড তো অবশ্যই, তবে কোন কোম্পানির টিভি বেটার হবে তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমাদের এখনও টিভিটা কেনা হয়নি। আর তোমাদের যদি ভিডিওটা এখন ভালো লেগে থাকে, তোমরা যদি কেউ নতুন এখন আমার চ্যানেলে এসে থাকো, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও আর একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। তো চলো দেখা যাক। প্রত্যেক বছর বছর ইলেকট্রনিক্স কোম্পানি এছাড়া মোবাইল সব কিছুই নতুন নতুন মডেল আর নতুন নতুন ডিজাইন বাজারে লঞ্চ করে। তাই ঘরে যতই ফ্রিজ, টিভি আর ওয়াশিং মেশিন থাকুক না কেন, নতুন কিছু বা নতুন মডেলের কিছু দেখলে মনটা কেমন ছটপট করে। মনে হয় আমার ঘরের ফ্রিজটা ভালো না, নতুন কিছু কিনি। এটা কিন্তু আমার মনের কথা বললাম, তোমাদের কি মনে হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর কোন ফ্রিজটা ভালো লাগছে বলো তো তোমাদের, এটাও কিন্তু আমাকে জানিও। প্রত্যেকটা ফ্রিজই আমার কাছে দৃষ্টি আকর্ষণ করছিল, আর এতটাই স্বচ্ছ ছিল যে আমার প্রতিচ্ছবি ফুটে উঠছিল আয়নার মতন। তাই আমি নিজেকেও দেখতে পাচ্ছিলাম ফ্রিজের ডোরের মধ্যে। একই ছাদের তলায় ওয়াশিং মেশিন, টিভি, মোবাইল, ফ্রিজ, এসি, ফ্যান সব কিছুই পাওয়া যায়। সামনে এত ওয়াশিং মেশিন দেখে বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা ওয়াশিং মেশিনই একটা অপরের থেকে আলাদা, যেন নতুন নতুন রূপে সেজে দাঁড়িয়ে আছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলবে না। বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে।